হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বরাবরের মতন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আজকে মূলত আমরা আলোচনা করব আপনার প্রিয় পোষা পাখিকে কিভাবে গোসল করাবেন বা কেনই বা গোসল করাবেন, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। শুরুতেই যদি বলি আপনি পাখিকে কেন গোসল করাবেন, তো গোসল করানোর জন্য আসলে বেশ কিছু কারণ আছে। তার মধ্যে অন্যতম কারণ হলো যে পাখির মোল্টিং, অর্থাৎ আপনারা জানেন যে পাখির নির্দিষ্ট সময় পর পর পালক ঝরে, অর্থাৎ পালককে যথাযথ মেনটেইন করার জন্য অবশ্যই কিন্তু পাখিকে গোসল করানোর ব্যবস্থা করতে হবে। কারণ পালক ঝরানোর জন্য প্রয়োজনীয় যে জলীয় বাষ্প প্রয়োজন তা অনেক সময় তারা আসলে বায়ুমণ্ডল থেকে পেয়ে থাকে না, এর জন্য তাদেরকে পানি দিতে হয়। এছাড়াও পাখির পালকে প্রচুর পরিমাণে ধুলাবালি থাকে, যা আসলে পাখিকে বিভিন্ন রোগ জীবাণু দ্বারা আক্রান্ত করে খুব সহজেই। এছাড়া বিভিন্ন মাইটসের প্রবলেম বা উকুনের প্রবলেম বলতে পারেন। এইগুলো থেকে দূর করার জন্য, অর্থাৎ এইগুলো থেকে পাখিকে বাঁচানোর জন্য অবশ্যই আপনাকে নিয়মিত গোসলের ব্যবস্থা করতে হবে। এছাড়াও আপনারা জানেন যে মানুষ তথা এরকম যে স্তন্যপায়ী প্রাণীগুলো আছে তাদের কিন্তু যে ঘাম গ্রন্থি আছে, অর্থাৎ দেহের জন্য যে অপ্রয়োজনীয় যে পানিগুলো না সেটা কিন্তু ঘামের মাধ্যমে বের হয়ে যায়। আপনারা একটা বিষয় জানেন যে আসলে পাখির কিন্তু এরকম কোনো ঘাম গ্রন্থি নেই, অর্থাৎ এটা কিন্তু তাদের প্রয়োজনীয় যেসব পানি মানে অপ্রয়োজনীয় পানি সেটা কিন্তু এরা ড্রপিংয়ের মাধ্যমে বাইরে বের করে দেয়। তো সেক্ষেত্রে আপনাকে নিয়মিত এদেরকে পরিষ্কার পানি সরবরাহ করতে হবে, গোসলের ব্যবস্থা করতে হবে যাতে করে এরা প্রচুর পরিমাণে পানি পেয়ে থাকে। এখন অনেকেই বলবেন যে আমাদের পাখি তো গোসল করে না, এখন কিভাবে গোসল করাবো? আসলে এটি একটি কমন প্রশ্ন। পাখিকে গোসল করার জন্য আপনাকে কিছু কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে পরিষ্কার পানি একটি বড় সড়ো কোনো পাত্রে দিতে হবে যাতে করে পাখি ইজিলি ওরূপে বসতে পারে। হ্যাঁ, আপনার যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এভাবে আপনি পানি দিলে ওরা যখন প্রয়োজন হবে ওরা গোসল করে নিবেই, স্বাভাবিক। তো তারপরও যদি আপনাদের পাখি গোসল না করে তখন আপনাদের বিকল্প ব্যবস্থা নিতে হবে। আপনি তখন এদের গায়ে স্প্রে করে দিতে পারেন, অর্থাৎ পানি বোতলে নিয়ে তারপর সেই পানিটা এদের গায়ে স্প্রে করে দিবেন। তো এইভাবেও পাখিকে গোসল করানো যায়। তো যদি আপনি আপনার পাখিকে নিয়মিত গোসল করাতে পারেন তাহলে আপনি কনফার্ম থাকেন আপনার পাখি 80% রোগবালাই থেকে মুক্ত থাকবে। তো এই ব্যবস্থাটাকে অবশ্যই আপনার পোষা পাখির জন্য করতে হবে। তো আপনারা দেখুন আমার পাখিগুলো কিভাবে গোসল করতেছে, ভিডিওটি উপভোগ করতে থাকুন। আজকে পর্যন্ত নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনাদের সাপোর্ট ছাড়া আসলে চলা অসম্ভব। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত।